হ্যাঁ বিলাইয়ের মা, হ্যাঁ বিলাইয়ের মা, কি খবর? চাকরি বাকরি আছে? হ্যাঁ, কাজ কাম আছে সৌদি আরব? তোমরা তো খুব স্বাধীনভাবে আছো, খাওয়ান দাওয়ানোর প্যারা নাই, কোনো ঝামেলা নাই। বাচ্চা মাশাআল্লাহ তিনটা হয়েছে। বাচ্চা বাপ কই? বাচ্চা বাপ নাই? কিরে বেটা, বাচ্চা বাপ কই? এই যে বাচ্চা, বাচ্চা বাপ কই? হ্যাঁ, তুই একেবারে কেমনে ভালো আছিস? তিনটা বাবু।